is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Times don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Subscribe to my channel and also press this bell icon. আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সুন্দর একটা প্রজেক্টে। এই প্রজেক্টটা হচ্ছে মূলত ছাদের উপরে। আমরা ঘুরে ঘুরে প্রজেক্টটা দেখাবো ইনশাল্লাহ। এবং এই প্রজেক্টটা হচ্ছে ঢাকা শহরেই। আমরা বড় ভাইয়ের কাছ থেকে জানবো এই ঠিকানাটা। বড় ভাই, আপনার ফার্মের যে ঠিকানাটা একটু দয়া করে বলবেন। এটা হলো মিরপুর 13 নম্বর বিআরটি অফিস, যেখানে যে গাড়ির লাইসেন্স হয়, তো ওটার অপোজিটে। এখানে বেশ কয়েক প্রজাতির হচ্ছে ফেন্সি মুরগি আছে। আমরা পর্যায়ক্রমে বড় ভাইয়ের কাছ থেকে জানবো। এই ফার্মে আমি দেখতে পেয়েছি যে কিছু পাখিও আছে, বাজরিকার পাখি আছে, লাভবার্ড আছে এবং কিছু কবিতর আছে। বড় ভাইয়ের কাছ থেকে পর্যায়ক্রমে আমরা জানবো। বড় ভাই, এই ফার্মটা কতদিন থেকে স্টার্ট করেছেন আপনি? আমার এই ফার্ম তো প্রায় 5 বছর। এটা আমার শখের ফার্ম। আচ্ছা, 5 বছর। এটা শখ করে আপনি করেন, রাইট? শখ করেই করি। শখ থেকে এখন একটু পর্যায়ক্রমে কি মানে শখটা হলো কি, যেহেতু আমরা প্রফেশনালি করি, তো প্রোডাকশন হয়, প্রোডাকশন হলে তো এটা সেল হয়, আবার এদের খরচ চলে, এভাবেই আর কি। এভাবে আর কি ইনশাআল্লাহ। অ্যাকচুয়ালি হচ্ছে কি, এগুলো শখ থেকে টাকা আসে। আচ্ছা, শখ থেকেই টাকা আসে। সুপ্রিয় দর্শক, জানতে পারলেন ভাইয়ের কাছ থেকে শখ থেকেও যে মানুষ টাকা আয় করতে পারে। দেখতে পাচ্ছিলেন, এটা হচ্ছে ছাদ। একটা ছাদকে এটা কাজে লাগে এই প্রজেক্টটা মূলত করা। আমরা ভাইয়ের কাছ থেকে জানবো যে এখানে কয় প্রজাতির মুরগি আছে। ভাই, দয়া করে যদি বলতেন। আমার কাছে এখন মুরগি আছে হলো দেশি মুরগি আছে, ফেন্সির ভিতরে সিলভার কোচিং আছে, মডার্ন গেম আছে, লাইট ব্রাহ্মা আছে, আচ্ছা, আর কাদারনাক আছে। কাদারনাক আছে। আর আপনার এই ফার্মে কতগুলো প্রোডাকশন আছে বাচ্চা যে বিক্রি করার মতো? বিক্রি করার মতো অলমোস্ট তো আমার রেগুলারই বের। আমি ইনকিউবেটরে ডিম ফুটাই, রেগুলার ডিম পারতেছে। ডিম ফুটাই দেখা যায় যে সবসময় মানে 40-50 পিস বাচ্চা থাকে থেকে যায়। 40-50 জানতে পারলেন। আর বড় ভাই, দয়া করে আর একটু বলবেন যে আপনি কয়দিন থেকে কয়দিনে বাচ্চা বিক্রি করে থাকেন? আমাদের এখানে ডিপেন্ড করে হলো কি, মানে দেখা যায় যে সিজনের উপর। একটা সিজনে দেখা যায় যে ডিম যখন বসাইছি ওই সময় বুকিং হয়ে যায়, যে ডিম ফুটে বের হবে। আমি বাচ্চা সেল করি এইভাবে যে বুডিং কমপ্লিট করে মিনিমাম 20 দিনের বাচ্চা, 15 থেকে 20 দিন বুডিং ভ্যাকসিন কমপ্লিট করে তারপর ডেলিভারি। বাচ্চা দেখা যায় যে দেশি মুরগির মতো ফেন্সি মুরগিগুলো ডিম পাড়ে। আচ্ছা, তো দেখা যায় একটা ব্রাহ্মা ডিম পাড়ে দেখা যায় যে 15-16 এমনকি 20টা পর্যন্ত পারে। আচ্ছা, তো আমি ইনকিউবেটারে করি, তো আর পারফেক্টলি সিস্টেম মেনটেন করি। এদেরকে ভ্যাকসিন, এদের যত রকমের মানে মেডিসিন আছে সব আমি মনে করি টাইম টু টাইম অ্যাপ্লাই করি। যার কারণে দেখা যায় যে আমার 20টা যদি ডিম পারে, অলমোস্ট দেখা যায় 16-17টাই ফার্টাইল হয়ে ফুটে। আচ্ছা আচ্ছা। আর এগুলোর ডিমান্ডও আছে, দেখা যায় যে ডিম বসানো অবস্থায় কাস্টমারের অর্ডার হয়ে যায়। আচ্ছা, বুঝতে পারলাম ইনশাল্লাহ। 15 দিন ভ্যাকসিন কমপ্লিট করে তারপরে ডেলিভারি দিয়ে দিই। কারণ ভ্যাকসিন না দিলে কেউ নিয়ে বাঁচাইতে পারবে না। আচ্ছা, এই বাচ্চাগুলো নিয়ে যে ওনারা কিভাবে নার্সিং করবে দয়া করে যদি একটু বলতেন। না, এখন একটা মুরগির যেটা হলো কি, যে আপনার ফার্স্ট স্টেজ হলো 15-20 দিন। 20 দিনের মনে করেন যে ওর বুডিং এর উপর সারা লাইফটা ডিপেন্ড করে যে কেমন মানে থাকবে ওর, মানে লংজিভিটি কেমন হবে।
আচ্ছা ওকে তো আমি মনে করেন যে পারফেক্টলি ওই 15 দিনের ব্রুডিংটা করে দিই, তারপরে আর কোনো প্রবলেম হয় না। আর ইনস্ট্রাকশন দিয়ে আপনি দয়া করে একটু বলবেন যে এই যে 20 দিনের বাচ্চাটা আপনি দিলেন বা 1 মাসের বাচ্চাটা দিলেন, যে ব্যক্তি নেবে এটা নেওয়ার পরে কিভাবে এটা নার্সিং করে 5-6 মাস পর্যন্ত নিয়ে যাবে বা অ্যাডাল্ট করবে, অ্যাডাল্ট করা পর্যন্ত আর উপযুক্ত যে ট্রিটমেন্টটা এটা বলবেন। খুবই সিম্পল। মনে করেন যে মুরগি পালা যেমন আপনারা শুনছেন যে গ্রামে, শুনছেন কি এখনই দেখেন গ্রামে হঠাৎ করে দেখা যায় যে বাড়ির সব মুরগি মরে শেষ হয়ে যায়। তো এটা মরে শেষ হয়ে যাওয়ার একটাই কারণ, গ্রামের মুরগিরা কিন্তু ইদানিং ভ্যাকসিন দিচ্ছে, আগে ভ্যাকসিন দিত না। আর ভ্যাকসিন দিলেও কাজ হয় না। কাজ না হওয়ার কারণ আছে। কাজ না হওয়ার কারণ হলো কি, শুধু ভ্যাকসিন দিলে হবে না, ওরে টক্সিন দিতে হবে। কারণ কি গ্রামের মুরগি বিভিন্ন ময়লা আবর্জনার ভিতর দিয়ে ঘুরে বেড়ায়, তো ওরে টক্সিন দিতে হবে। এখন মাসে মানে 2টা রেগুলার বেসিসে 2টা মানে কোর্স দিয়ে দিতে হবে। তাহলে হবে কি, মানে এগুলো খুবই স্বল্প খরচে। যেমন টক্সিন আমাদের এখানে 2+, 6+ পাওয়া যায়। 2+, 6+ দিয়ে মনে মাসে যদি 2টা কোর্স দিয়ে দেয় 3 দিনে 3 দিনের, তাহলে মুরগির আর পেটের কোনো প্রবলেম হবে না, ওর অসুখ বিসুখও লাগবে না। আর 2 মাস 3 মাস পরে যদি মনে করেন যে ভ্যাকসিন দিয়ে দেয়, ভ্যাকসিন তো মনে করেন আমাদের মানে গভর্নমেন্টের তরফ থেকেই মানে আসে, তো দেখা গেছে যে ভ্যাকসিনের দাম খুবই কম, তাহলে আর কোনো মুরগি টুরগি মরবে না। আর যেটা হলো কি, আমার কাছ থেকে যারা নেয় আমি একদম পুরো ফুল গাইডলাইন দিয়ে দিই, কিন্তু এই গাইডলাইন যে আহামরি কষ্টের কোনো কিছু তা না, কোনো ঝামেলার কোনো কিছু নাই। আর এটা কস্টিংও খুবই কম। জি আচ্ছা, যারা এই ব্রাহ্মা বা ওই যে কোচিন বা বিভিন্ন যে ফেন্সি মুরগিগুলো আছে, এরা কি নিয়ে এলে কি ব্রিডিং করতে পারবে? অফকোর্স ব্রিডিং করাইতে পারবে। এরা কি লাভবান হবে? এখন ভাইয়া ডিপেন্ড করে হলো লাভবান কি, আমাদের দেশে হলো কি আমরা কৃষকরা আমাদের মানে এটার সাথে মানে আমি একটু দ্বিমত কি কারণে, আমাদের দেশে কৃষকরা কি ভ্যালু বুঝে না। দেখা যাচ্ছে যে একটা কিছু আসছে নতুন, সবাই মানে হাতে গোনা কিছু লোক করতেছে, করার পরে করে কি এরা প্রপার মার্কেটটা ধরতে পারে না। মার্কেট না ধরতে পারার কারণে দেখা গেছে যে ও প্রাইসটা একদম ডাউন করে দেয়। কারণ ডাউন করে দিলে তখন তো এটার প্রাইস কমেই যাবে। এখন মনে করেন যে আমার এখন মার্কেট আছে, মানে খুব ভালো মার্কেট, স্টার্টিং মার্কেট, আমি এখন খুব ভালো করতেছি। আরেকজন নিয়ে 6 মাস পরে মার্কেট যে ডাউন করে ফেলবে না, এটা মানে ডাউন করে আমরা নিজেরাই করি। কারণ আমাদের বাংলাদেশের মানুষের মানে একটা প্রবলেম আছে, আমাদের কমিউনিটি কম আছে। কমিউনিটি যদি ঠিক থাকে, আমি যদি চিন্তা করি যে না আমি এটার যেই প্রাইস এই প্রাইসের নিচে আমি ছাড়বো না, কিন্তু এটা করে না। দেখা গেছে যে যা হয় হোক আমি কম দামে ছেড়ে দিব, তখনই মার্কেটটা পড়ে যায়। আমার যে মুরগিটা আছে, এই ব্রাহ্মাটা কতদিন বয়সে অ্যাডাল্ট হয়? একদম ডিমে আসে প্রপারলি, ডিমে যে ডিমটা ফার্টাইল হবে, ফুটবে, এরকম বয়সে কখন আসে? ব্রাহ্মা দেখা যায় যে আমরা বলি 6 মান্থ, কিন্তু আমি দেখছি যে 6 মান্থের থেকে 7 মান্থ হলে একদম পারফেক্ট হয়। হ্যাঁ, আমি পাইছি 6 মান্থের ভিতরে। এখন হয়েছে কি, সবাই তো সেম টাইপের খাবারের আবার গ্রেড আছে। আমাদের বাজারে যেগুলো খাবার পাওয়া যায়, দেখা গেছে যে কিছু খাবার আছে একটু কম দামি, কিছু খাবার আছে হাই গ্রেডের খাবার আবার সব জায়গায় কিনতেও পাওয়া যায় না। এখন দেখা যায় যে আমি এখানে এটা টোটালি পাখি জাতটাই ডিপেন্ড করে, এদের খাবার অ্যান্ড এদের ভ্যাকসিনেশন, এদের মানে ব্যবস্থাপনা এটার উপরে। যদি এটা ভালো হয় দ্রুত ডিম পাড়ার পজিশনে চলে আসে, আর যদি খারাপ হয় দেখা যায় যে মানে একটু নর্মাল হয়, যে সাইডে রাখছি কোনো মতে দেখা যায় 10টা নিচে 5টা বেঁচে আছে, 5টা মরে গেছে, তো ও ডিম পাড়তে দেখা যাবে যে 7 মাস 8 মাস লেগে যাবে। কিন্তু যদি প্রপার টেক কেয়ার করা হয় 100% 6 মান্থ ওভার হওয়ার 20-25 দিনের ভিতর ডিম পাড়া শুরু করে দিবে। বড় ভাই দেখতে পাচ্ছিলাম যে এটা কি মুরগি বড় ভাই? এটা হলো পাহাড়ি দেশি মুরগি, দেশি মোরগ। আচ্ছা, এটা বিগ সাইজ তো দেখতেছিলাম। এটা একটা মোরগ মনে করেন 3 কেজির মতো ওয়েট আছে। আর দেখতে তো অসম্ভব সুন্দর। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছিলেন, খুবই সুন্দর মুরগি। এটার বয়স কতদিন বড় ভাই? এটার বয়স 6.5 মাস। আচ্ছা, এই মুরগটার প্রাইস কেমন আসতে পারে? এইটা ভাইয়া এখন দেশি মুরগি যেমন আমাদের ঢাকাতে চলছে হলো 600 টাকা করে কেজি। হ্যাঁ, তো ওই কেজি হিসাবে দেশি মুরগি ঢাকাতে যেই দাম চলে এই প্রাইসই হবে। কিন্তু মোরগটার একটু দাম বেশি হয়। কি কারণ আমরা যারা ফার্মের পালি তারা একটু মনে করেন যে দেখা যায় যে কেউ যদি ব্রিডিং এর জন্য মোরগ কালেক্ট করতে যায়, তখন আমরা প্রাইসটা একটু হাই নেই। কারণ হলো কি, এদেরকে পালি তো মনে করেন যে মাংসের জন্য না, এদেরকে পালি হলো ব্রিডিং করানোর জন্য, তো যার জন্য একটু বেশি পড়ে আর কি। ওটা আহামরি তেমন কোনো কিছু না। মোরগ এটা কি মোরগ বড় ভাই? এটা পাহাড়ি? এটা পাহাড়ি দেশি মোরগ। আচ্ছা, এটার বয়স কতদিন হবে? এটা বয়স মানে আমার এখানে সব সেম। আমি এগুলো ডিম ফুটিয়ে তারপরে বড় করছি। যে এইগুলো প্রাইসগুলো কেমন আসবে?
এইগুলা বললাম না যে প্রাইস একই, তো দেখা গেছে যে ওই দেশি মুরগির কেজি যদি হয় 600 টাকা করে, যেমন এখন কেজি আছে, তো আমাদের এখানে মনে করেন যে মানে ব্রিডিং এর জন্য এগুলো 800 টাকা করে কেজি পড়বে। এগুলা একদম গ্রাম বাংলার ক্রসগুলো না এগুলা পাহাড়ি দেশিগুলো? ওইটা হলো মানে এই কাদারনাক মোরগটা, কাদারনাক হলো পেন্সিল কাদারনাক। আচ্ছা, এই কাদাকনাথ এই মোরগটা এটার ওয়েট কতটুকু হবে? এটা 3.5 কেজির উপরে হবে। আচ্ছা, এটা বয়স কতদিন? এটার বয়স 6 মান্থ, 6.5 মাস হবে ম্যাক্সিমাম। আচ্ছা, এটা কি ব্রিডিং এর কাজে ইউজ করা যাবে? ব্রিডিং এর জন্য ইউজ করছে। আচ্ছা, এই মুরগি কাদারনাকটার একটা স্পেশালিটি হলো কি, কাদারনাক মোরগ মুরগি দুইটারই মানে দেখতে একটা দেশি মুরগি আর কাদারনাক যদি সেম হয়, বাট কাদারনাকের ওয়েট অনেক বেশি হবে। আচ্ছা, কাদারনাকে এমনি ওয়েট বেশি হয়। মনে করেন যে একটা মোরগ, দেশি মোরগ আর কাদারনাক যদি দেখতে সেম সাইজ লাগে, বাট কাদারনাকটা ওয়েট করলে দেখা যাবে 1/2 কেজি বেশি হবে। আচ্ছা আচ্ছা, মুরগির ক্ষেত্রেও তাই, কাদারনাকের একটু চাপা মাংস। এগুলা যদি কেউ ব্রিডিং এর জন্য আপনি কি বিক্রি করবেন? বেসিক্যালি আমি এগুলো করছি হলো আমার এখানে মানে বাসার খাবারের চাহিদা পূরণ করার জন্য। তো আমি আমার এখানে ডিম পাড়া শুরু করছে হলো 15 দিন, তো সামনে আমার এগুলোর বাচ্চা পাবে সব। সুপ্রদর্শক, এই ফার্মে যে যতগুলো বাচ্চা হয়, বাচ্চা শতকরা 95% টিকে যায়। আমি দেখানোর চেষ্টা করলাম। সুপ্রদর্শক, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা হচ্ছে মোরগ, একটা মুরগি। বড় ভাই, এটা কি জাতের? এইটা হলো একটা হলো ওই পাহাড়ি দেশি মোরগ, ওইটার সাথে আমি একটা ফার্মির মুরগি দিয়ে রাখছি। আচ্ছা, ফার্মি দিয়ে রাখছি যে ফার্মির সাথে আমাদের দেশির মানে পাহাড়ি মোরগের ক্রসটা কি আসে ওটা দেখার জন্য। এখন পর্যন্ত রেজাল্ট হয়নি না, মাত্র ডিম পাড়া শুরু করছে, আমি এখনো বাচ্চা করা শুরু করিনি, তো বাচ্চা করা শুরু করবো সামনে। আচ্ছা, এগুলো বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করবেন? Subscribe to my channel. এগুলো বাচ্চা ভাইয়া, বাচ্চা হলে ওই রেগুলার মার্কেট প্রাইসে সবাই পাবে, বাট আমার এগুলার মানে জাত গ্রেড অনেক ভালো, মানে মানে আমার বেছে বেছে ইয়ে করা, তো যার কারণে জাতটা অনেক ভালো আমি কালেক্ট করে নিয়েছি। সুপ্রদর্শক, আমি দেখানোর চেষ্টা করবো। এটা একটা গলাছালা মুরগি। বড় ভাই, এটা কি দেশি মুরগি? হ্যাঁ, এটা দেশি মুরগি, বাট কালারটা হলো হোয়াইট গলা ছিলাটা, ওর মানে কোয়ালিটিটা একটু ভালো, ওর গলাটার কালার অনেক বেশি ডার্ক। আচ্ছা, এটা বয়স কতদিন হবে? এটার বয়সও 6 মান্থ। এই গলাছালা জাতটা, এটা সর্বোচ্চ ওয়েট কতটুকু হয়? এটা 2.5 কেজি 3 কেজি পর্যন্ত হয়। সুপ্রদর্শক, জানতে পারলেন এই মুরগিটার হচ্ছে সর্বোচ্চ ওয়েট 2.5 কেজি 3 কেজি হতে পারে। এর বয়স কতদিন? এটার বয়স 6.5 মাস। 6.5 মাস? হ্যাঁ। এটার ওয়েট কতটুকু হবে? এটার ওয়েট 5 কেজি ওভার। 5 কেজি ওভার। এই ব্রাহ্মা সর্বোচ্চ কত কেজি হতে পারে? ব্রাহ্মা অ্যাকচুয়ালি ব্রিডিং এর জন্য করলে আমরা দেখা যায় যে ম্যাক্সিমাম 6 কেজি পর্যন্ত আমরা অ্যালাউ করি, বাট মাংসের জন্য করলে এটা 7-8 কেজি হয়ে যায়। কিন্তু মাংসের জন্য করলে আমাদের ব্রয়লার যে ফিডটা, ব্রয়লার যেভাবে পালে ওইভাবে যদি আমরা ট্রিট করি, ওটা খাওয়াই আর কি, তাহলে 7 কেজি 8 কেজি হয়ে যাবে। বাট ব্রিডিং এর জন্য এত বেশি ওয়েট করলে দেখা যায় যে ব্রিডিং এর মানে সাকসেসটা খুব কম পাওয়া যায়। এই জন্য আমি তো ব্রিডিং এর জন্য করি, যার জন্য আমি ওয়েটটা বাড়াই নিয়ে আসি। আচ্ছা, সামনে অবশ্য আমি করব, সামনে এদের ম্যাক্সিমাম ওয়েট কত আসে আমি এটা দেখাবো। এখন মেইনলি দেখাইতে পারি না, কি কারণে? কারণ এইগুলো মুরগির বাচ্চার প্রচুর ডিমান্ড, ওই এক্সপেরিমেন্টের জন্য যে কিছু বাচ্চা রাখবো, এটা রাখার টাইম পাচ্ছি না। আচ্ছা, এই যে ব্রিডারটা আছে, এটা বয়স 6.5 মাস বললেন, এইরকম একটা ব্রিডার কত হতে বিক্রি হবে? এখন অ্যাকচুয়ালি আমি আমার কথা বলি, আমি যখন কালেক্ট করছি একটা মোরগ মুরগি 7 থেকে 8 হাজার টাকা করে পিস কালেক্ট করছি। আর এখন পর্যন্ত আমি দেখছি যে ভালো গ্রেডের গুলা 7-8 হাজার টাকা পার পিস আছে, বাট অনেকে ক্রসটা দেখে। এখন হচ্ছে কি, সবাই তো মুরগির গ্রেড বুঝে না, কোয়ালিটি বুঝে না। এখন কোয়ালিটিফুল একটা মুরগি নিতে গেলে 7 থেকে 8 হাজার টাকা একটা মুরগির দাম পড়বে, মোরগ মুরগির দাম পড়বে। সুপ্রদর্শক, এই যে ব্রাহ্মার বাচ্চাগুলো দেখা যাচ্ছে, এদের বয়স হচ্ছে 2 থেকে 2.5 মাস, দেখতে পাচ্ছিলেন। এগুলোর প্রাইসটা কেমন আসবে বড় ভাই? এইগুলোর প্রাইস আসবে 3,500 টাকা করে জোড়া। 3,500 টাকা করে জোড়া। সুপ্রদর্শক, দেখতে পাচ্ছেন, এগুলো কি মেল ফিমেল চেনা যাবে? হ্যাঁ, মেল ফিমেল এখন। সুপ্রদর্শক, এদের মেল ফিমেল চেনা যায়, এগুলো কনফার্ম করে দিবে আপনাদেরকে। এদের জোড়া আসবে কত বললেন? 3,500 টাকা করে জোড়া। 3,500 টাকা করে জোড়া। সুপ্রদর্শক, বড় ভাই, এখানে যে মুরগির বাচ্চাগুলো দেখা যাচ্ছে, এখানে হচ্ছে যে কোচিংগুলো আছে, এই কোচিং মুরগিগুলোর হচ্ছে বয়স কতদিন? বয়স এখানে 2 মাসের বাচ্চা আছে, আবার
3 মাসের বাচ্চা। আচ্ছা 2 মাসের গুলোর প্রাইস কি রকম? 2 মাসের গুলোর প্রাইস হলো 3,500 টাকা করে জোড়া। আচ্ছা 3 মাসের গুলো? 3 মাসের গুলোর প্রাইস হলো 4,500 টাকা করে জোড়া। আচ্ছা আর এখানে কি ব্রাহ্মার বাচ্চা দেখা যাচ্ছে? ব্রাহ্মার দুটো বাচ্চা আছে, এটা হলো 1 মাস 10-20 দিন বয়স। এই দুটোর দাম কেমন আসবে ব্রাহ্মার? এইগুলোর দাম আসবে হলো 1,000 টাকা করে পিস। সুপ্রিয় দর্শক, আমি জানার চেষ্টা করলাম, ইনশাল্লাহ এইরকম অসংখ্য মুরগি আছে এই ফার্মে। এই মুরগির জন্য এটা হচ্ছে লেটেস্ট একটা ফার্ম, এটা হচ্ছে মিরপুর 13-তে দেখতে পাচ্ছিলেন। যাদের প্রয়োজন হবে দর্শক তারা ফোনে যোগাযোগ করবেন বা এসে দেখে নিয়ে যেতে পারেন। এখানে প্রচুর পরিমাণ বাচ্চা পাবেন এই ফার্মে। দয়া করে যদি আপনার ফার্মের লোকেশনটা এবং ফোন নাম্বারটা একটু বলতেন দয়া করে। এটা হলো পড়ছে ঢাকা মিরপুর 13 নম্বর, বিআরটিএ অফিস। গাড়ির লাইসেন্স যেখানে করে ওটা হলো বিআরটিএ অফিস। বিআরটিএ অফিসের অপোজিটে মিরপুর 13 নম্বরে বিদ্যুৎ অফিসের রোডে। আর আমার ফোন নম্বর হলো 01672793866, 01672793866। আপনাদের মুরগি সম্পর্কে যে কোনো কিছু, যে কোনো ট্রিটমেন্টের ব্যাপারে কোনো প্রবলেম হলে এটার জন্য আপনারা আমার নক করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জারে আপনারা নক করতে পারেন। আশা করি সঙ্গে সঙ্গে আমি যে কোনো ভালো একটা সলিউশন দিতে পারবো।